এখন আমি চলে এসেছি ঢাকুরিয়া দক্ষিণাপনে। অনেক দিন পরে আমি চুটিয়ে স্ট্রিট ফুড খাবার প্রোগ্রাম করেছি বন্ধুদের সঙ্গে। আমরা চলে এসেছি ফেমাস রাজেন্দ্র জেঠুর ফুচকার দোকানে। প্রথমেই আমরা চুরমুর দিয়ে শুরু করলাম, যেটা টেস্ট অসাধারণ ছিল বরাবরের মতন। তারপর নিলাম দই ফুচকা। দই ফুচকার টেস্ট এত ভালো ছিল, দেখতেই পাচ্ছ সবাই হামড়ি খেয়ে পড়েছে, আর আমি ভিডিও করতে ব্যস্ত। মেরে দো আনমোল রতন। এটা দেখে ঠিকই বুঝেছো, হ্যাঁ আমরা জল ফুচকাটাও ছাড়িনি। হোয়াট এ এক্সপ্রেশন! কোয়েলকে দেখে মনে হচ্ছে যে আর কত দেরি, দিয়েই দাও। আর অনুসুয়া বলছে আর তো জিভের জল কন্ট্রোল করতে পারছি না, কখন দেবে। ফাইনালি ফুচকাটা পেলাম। ফুচকা খাওয়ার পর আমার অবস্থা। A few moments later. কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আমরা আবার চলে এসেছি পাপড়ি চাট খেতে।